ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস আজ মুক্তিকামী নিপীড়িত জনগণের পক্ষে জাতির মুক্তি সনদ খ্যাত ৬ দফা এবং পরবর্তীতে ছাত্র সমাজের দেওয়া ১১ দফা কর্মসূচির প্রেক্ষাপটে সংগঠিত হয়েছিল ৬৯-এর এই গণ অভ্যুত্থান। শহর থেকে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে লাখো কোটি মেহনতি মানুষের গগনবিতারী আওয়াজে ধ্বনিত হয় ১১ দফা আনতে হবে। মানুষের চোখে মুখে ছিল মুক্তির প্রত্যাশা, পথে পথে ছিল মিছিল আর মিছিল। ১৭ থেকে ২৪ জানুয়ারি পর্যন্ত উত্তাল দিনগুলো স্বৈরাচারী সরকারের বুলেটের আঘাতে প্রাণ দিয়েছে আসাদ, রুস্তম, মনির, মতিউর, ডক্টর জোহা সহ নাম না জানা অসংখ্য মানুষ। প্রাণ লিচি ড্রিঙ্ক। Drink the sweetness of lychee in brown lychee drink refreshes your feelings. Run. Feel the taste of sweet lychee. Pran lychee drink. Refresh your feelings. আইয়ুব খানের বিরুদ্ধে বাংলার ছাত্র জনতা ফুঁসে ওঠে। এক সপ্তাহের দীর্ঘ আন্দোলনে ২৪ জানুয়ারি পিছু হটে স্বৈরাচার সরকার। সেই দিনের স্মৃতিকে ধারণ করে ১৯৭০ সাল থেকেই এই দিনটিকে গণঅভ্যুত্থান দিবস হিসাবে পালন করা হয়েছে। দিবসটি পালন উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। শেখ মাসুমা, ATV সংবাদ।